গুড ইভিনিং স্টুডেন্ট। আজ তোমাদের পড়াবো হার্ট সাউন্ড। হার্ট সাউন্ড কি বা হৃদধ্বনি। হৃদচক্রের বিভিন্ন দশায় যে শব্দ সৃষ্টি হয় তাকে আমরা বলি হার্ট সাউন্ড। হার্ট সাউন্ড আমাদের সাধারণত আমরা যেটা জানি সাধারণত হার্ট সাউন্ড 4 প্রকার: প্রথম হৃদধ্বনি, দ্বিতীয় হৃদধ্বনি, তৃতীয় হৃদধ্বনি এবং চতুর্থ হৃদধ্বনি। প্রথম হৃদধ্বনি কি বা প্রথম হৃদধ্বনির কারণ কি? বলছে প্রথম হৃদধ্বনি নিলয় সংকোচনের প্রাক্কালে সাধারণত প্রথম হৃদধ্বনি সৃষ্টি হয়। এর প্রকৃতি কিছুটা অস্পষ্ট এবং দীর্ঘ, অনেকটা ইংরেজি শব্দ লাভের মতো। প্রথম হৃদধ্বনির স্থিতিকাল 0.1 থেকে 0.17 সেকেন্ড। দ্বিতীয় হৃদধ্বনি কি? দ্বিতীয় হৃদধ্বনি হচ্ছে প্রথম হৃদধ্বনি নিলয় সংকোচনের সূচনা নির্দেশ করে, আর নিলয় প্রসারণের শুরুতে যে ধ্বনিটা শোনা যায় তাকে আমরা বলি দ্বিতীয় হৃদধ্বনি। এর প্রকৃতি হচ্ছে তীক্ষ্ণ এবং হর্ষ, অনেকটা ইংরেজি DUP এর মতো। দ্বিতীয় হৃদধ্বনির স্থিতিকাল 0.1 থেকে 0.14 সেকেন্ড। দ্বিতীয় হৃদধ্বনির সাধারণত কারণ কি না? দ্বিতীয় হৃদধ্বনির কারণ হচ্ছে নিলয় প্রসারণে অন্তঃনিলয় যে চাপ হ্রাস পায় এবং মহাধমনী এবং ফুসফুস ধমনীর মধ্যে রক্তের যে বিপরীতমুখী প্রভাবে অর্ধচন্দ্রাকৃতিকা কপাটিকা হঠাৎ বন্ধ হয়ে যাওয়ার ফলে দ্বিতীয় হৃদধ্বনির সৃষ্টি হয়। এবার হচ্ছে তৃতীয় হৃদধ্বনি অর্থাৎ থার্ড সাউন্ড। তৃতীয় হৃদধ্বনির কার কি? তৃতীয় হৃদধ্বনি সাধারণত দ্বিতীয় হৃদধ্বনির পর মুহূর্তে তৃতীয় হৃদধ্বনি শোনা যায়। এই ধ্বনির স্থিতিকাল হচ্ছে 0.1 সেকেন্ড। এর কারণ কি না? নিলয় প্রসারণে অনিন্দ্য নিলয় যে কপাটিকা আছে সেটা উন্মুক্ত হয় এবং অনিন্দ্য থেকে রক্ত দ্রুত নিলয়ে প্রবেশ করতে শুরু করে। এর ফলে যে ধ্বনির সৃষ্টি হয় তাকে আমরা বলি তৃতীয় ধ্বনি। লাস্ট হচ্ছে আমাদের চতুর্থ হৃদধ্বনি অর্থাৎ ফোর্থ হার্ট সাউন্ড। তৃতীয় হৃদধ্বনির ঠিক পরেই চতুর্থ হৃদধ্বনি উৎপন্ন হয়। এই স্থিতিকাল 0.03 সেকেন্ড। চতুর্থ হৃদধ্বনিকে আমরা সাধারণত খুবই সাধারণত আমরা অনিন্দ্য জাতীয় হৃদধ্বনি বলা হয়, কারণ এই ধ্বনি শনাক্ত করা খুবই কষ্টকর। এটার কারণ কি না? নিলয়ের প্রসারণের শেষ পর্যায়ে রক্ত দ্রুত নিলয়ে প্রবেশের ফলে চতুর্থ হৃদধ্বনির সৃষ্টি হয়। যে যন্ত্রের সাহায্যে আমরা হৃদধ্বনির লেখচিত্র সংগ্রহ করি তাকে আমরা একটা নাম দিয়েছি PCG অর্থাৎ ফোনোকার্ডিওগ্রাম। হৃদধ্বনির লেখচিত্রকে ফোনোকার্ডিওগ্রাম বলে, আর যে যন্ত্রের সাহায্যে আমরা করি ফোনোকার্ডিওগ্রাফ। যন্ত্রটার নাম হচ্ছে ফোনোকার্ডিওগ্রাফ। সাধারণত আমরা প্রতিটি হৃৎপিণ্ডের স্বররেখা স্পষ্ট এই ধ্বনি দুটি অতি সহজেই হৃদবীক্ষণ যন্ত্রের সাহায্যে শোনা যায়, কিন্তু আমরা বুকে মাইক্রোস্কোপ বসিয়ে অসিলোগ্রাফ, দর্পণ ও ফটোগ্রাফি প্লেটের ব্যবস্থায় যে লেখচিত্র পাই সেই ধ্বনি আমরা অস্তিত্বকে সঠিকভাবে ধরা পড়ে। সাধারণত আমি হৃদচক্রের বিভিন্ন দশায় যেসব সাউন্ড ধরা পড়ে তাকে আমরা বলি হৃদধ্বনি।